হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে নিয়ে চলে এসেছি একদম অন্যরকম একটা ভিডিও। সেটা হচ্ছে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। আজকে নিয়ে চলে এসেছি আমার ছেলের টয় কালেকশন। তো এই যে দেখো, সব টয় নিয়ে বসে পড়েছি। এই গামলায় আছে, এখানেও নিচে আছে, তোমরা দেখতে পাচ্ছ না, দাঁড়াও ক্যামেরাটা নিচু করে দেখাই। এই যে দেখো, এখানে এই বাক্সর মধ্যে আছে, এইটার মধ্যে, এই বাক্সগুলোর মধ্যে আছে, নিচে পড়ে গেছে কতগুলো। তো এইগুলো সব বাক্স ভরে ভরে রেখে দিয়েছে। এইগুলো বাক্সগুলো কিন্তু কোনোটাই খেলনার বাক্স নয়, হ্যাঁ, এগুলো সব ওই ফ্লিপকার্টে বা কোনো কিছুতে জিনিসপত্র আসে না, বক্সগুলো যেগুলো, সেই বক্সগুলো আমাকে ফেলতে দেয় না, ওর মধ্যে করে খেলনা রাখবে। এই একটা গামলা ফার্স্টে ছিল ওর খেলনা রাখার, কিন্তু এতে আর ধরছে না বলে সব ওইগুলোতে রেখে দিয়েছে। আজকে যেগুলো যেগুলো লাগে না সব বাতিল করে দেবো, ঠিক আছে? সব বাতিল করে দেবো তো না, এখানে বসে আছে যে দেখবে, যে এই দেখো এখানে বসে বসে দেখছে যে আমি যদি কোনো কিছু বাতিল করে দিই, তাই জন্য এখানেই বসে রয়েছে, দেখবে। তুমি যদি আমার রিমোট কন্ট্রোল কার বাতিল করে দাও। কি করে দেবো? ও, আমি যদি ওর রিমোট কন্ট্রোল কার বাতিল করে দিই, তাই জন্য ওখানে বসে বসে দেখছে। আর যদি কারোর, ও কিন্তু খেলনাগুলো নিয়ে একটাও খেলে না, সবসময় বাইরে বসে খেলে। হ্যাঁ, তোমাদের যদি কারোর খেলনা লাগে আমার বাড়ি চলে আসতে পারো, আমি সবাইকে একটা করে গিফট দিয়ে দেবো। দেবো? খেলিস না তো তুই? খেলিস? কখন খেলিস? তো বাইরে সারাদিন খেলিস না গো। খেলে না, ওই যখন পড়তে বসার সময় হয় তখন একটুখানি খেলনা নিয়ে নাড়াচাড়া করবে, হ্যাঁ, আর এমনি সময় সবসময় বাইরে খেলে বেড়াবে। আর আমি আজকে ভিডিওটা করছি, আজকে বলে রাখলাম, যদি আজকের থেকে খেলনা নিয়ে না খেলে সবাইকে দিয়ে দেবো, মানে যারা যারা আছে সবাই আমাকে কমেন্ট করবে, আমার বাড়ির ঠিকানা আমি দিয়ে দেবো, সবাই আমার বাড়ি আসবে, সবাইকে একটা করে খেলনা গিফট করে দেবো। তো চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো সবার ফার্স্টে দেখায় এই যে একটা রিমোট কন্ট্রোল কার, এটা ওর বার্থডেতে পেয়েছিল। এটা হচ্ছে এই যে রিমোট, এই যে রিমোট আছে, চালিয়ে দেখাতে পারবো না এখন। চালিয়ে দেখতে গেলে ওর বার্থডে পরের দিন, যেই বার্থডের দিনেও মানে এটা চালিয়ে দেখানো হয়েছে, ওর বার্থডে ব্লগটা দেখবে, ওটাই বুঝতে পারবে, আর গিফটের ব্লগটাতেও বুঝতে পারবে। তো এটা হচ্ছে ওর মামা দিয়েছিল, এই চাকা টাকাগুলো ভরে। আর এই যে এর চার্জার, এই না, এটা হচ্ছে রিমোট, আর এর চার্জার আছে, চার্জ দিতে হয়, এই হচ্ছে চার্জার। তো এটা তো একদম নতুন, একদম ভালো। আর এর বাক্সও আছে, এই যে বাক্স টাক্স এখনো নতুন অবধি আছে, এখনো কিছু হয়নি। এটা তো রেখে দেবো, এটা থাকবে, রেখে দে। যেগুলো আমি তোকে দেবো সেগুলো গুছিয়ে রাখবি, কিন্তু ট্রেনটা খুলবে না। আমার ট্রেনটা দাঁড়া, একটু নিচু করে দিই, ক্যামেরাটা দেখতে পারবে না। আর এবার গামলাটাই ধরি আগে, সবার ফার্স্টে গামলাটাই ধরি, দেখি গামলায় কি কি আছে। আর এটা তো হচ্ছে একটা সফট টয়, এটা সুন্দর, কিন্তু এখানটায় ফেটে গিয়েছে, কিন্তু এটা সেলাই করে দেবো, এটা ফেলার কোনো প্রশ্নই ওঠে না, এটা রাখলাম। আর এটা হচ্ছে একটা ব্যাট, এটা নিয়ে খেলিস? তাহলে এটা থাকবে। আর এটা হচ্ছে একটা দূরবীন। ক্যামেরাটা না ঠিক করে সেটই করতে পারছি না আমি, আর একটু দূরে গিয়ে বসলে ভালো হবে। আর এটা হচ্ছে একটা দূরবীন, এটা তো ভালোই আছে মনে হচ্ছে, এটা তো ভালো, তো ভালো আছে তো, দেখো এটা দিয়ে, হ্যাঁ এটা ভালোই আছে, এটা রেখে দিচ্ছি, এটা থাকবে। আর এগুলো অ্যানিম্যাল, এটা হচ্ছে সিংহ, আর সিংহর লেজ নেই, লেজ ভেঙে ফেলেছে, দেখো, এটা থাকবে। এটা হচ্ছে অ্যানিম্যালের যেই প্যাকেটগুলো পাওয়া যায় তার থেকে কেনা হয়েছিল। এটা হচ্ছে জিরাফ না, এইগুলো খালি করবো তো, তাহলে এইগুলো, এটা ঢেলে দিই, এগুলো সব ঢেলে দিই আগে। দেখো এখানে ঢেলেই দিল, শেষ পর্যন্ত ঢেলে দিয়েছে, ভালো করেছে। এবার আমি এক এক করে এখান থেকে গোছাবো। এটা হচ্ছে একটা রোবট, ভালোই আছে, কোনো খারাপ হয়নি। এটা হচ্ছে একটা ভাল্লুক, অ্যানিম্যালের মধ্যে ছিল। এটাও একটা অ্যানিম্যাল, এটা হচ্ছে হরিণ, লেজ নেই, লেজগুলো সব ভেঙে ফেলেছে। এটা হচ্ছে একটা পাখা, এই দেখো, আওয়াজ করিস না, এ দেখো, এটা পাখা, কিন্তু পাখাটা ভালোই আছে, কিন্তু একটা পাখার একটা ব্লেড খুলে ফেলেছে, তাও এটা ভালোই আছে। আর এটা কি বলতো, এটা হচ্ছে এই পেপার ওয়েট থাকে না, সেটাও নিয়ে রেখে দিয়েছে খেলনার মধ্যে। রেখে দেবো, এটা নিবি না? আর নিবি না? তাহলে এটাও আর নেবে না, এটা আমার মানে বাতিল না, এটা আমার কাজে লাগবে, এটা রেখে দিই আমি। আর এটা কি? এটা হরে কৃষ্ণ করি। এটা লাগবে তোর? না, হরে কৃষ্ণ করি লাগবে। হ্যাঁ। আর এটা হচ্ছে একটা ভিডিও গেম, এটা একদম ভালো আছে, এটা রেখে দেবো। এগুলো সব অ্যানিম্যাল, এটা জিরাফ, এটা হচ্ছে সিংহ,
এটা হচ্ছে একটা বাঘ, চিতাবাঘ, এটাও ভালো আছে। এটা একটা রোবট টাইপের, এটাও ভালো। এটা কিন্ডার জয়ের মধ্যে পেয়েছি, সেটা গাড়ির মতো ছোট্ট একটা কিউট একটা গাড়ির মতো, এটাও ভালো আছে। পেনটা রেখে দে, পেনটা ওই তাকে পেনটা রেখে দে, খেলনার মধ্যে কেন থাকবে? এটাও সব, এইগুলো সব কিন্ডার জয়ের মধ্যে পেয়েছে, ছোট্ট ছোট্ট খেলনা। এই একটা এইগুলো সব কিন্ডার জয়ের খেলনা। দেখো বোতলের মুটকি, এর মধ্যে কি করছে? এটা লাগবে না, এটা না, এটা লাগবে না, এটা বাতিল করে দিয়ে ওখানে থাক। এই চাকাগুলো লাগবে না, এই চাকাগুলো সব বাতিল, এই টাকাগুলো ওখানে রাখ। এই একটা গাড়ি, এটা ভালোই আছে। এটা একটা কামান গাড়ি, সুন্দর আছে। ব্যাটারিগুলো কি হবে? ব্যাটারি লাগবে? সব খারাপ ব্যাটারি, তাও রেখে দিয়েছে। খেলতে লাগে নাকি? ব্যাটারি রেখে দিল। এটা হচ্ছে লুডুর গুটি, এটা লাগে অবশ্যই যখন লুডু খেলা হয়। এটা থাক, দাঁড়া আমি রাখছি, তো তুই কেন ধরছিস? এটা একটা ছোট্ট রবারের বল। আর এগুলো সব হচ্ছে একটা সেটে ছিল, সেটের মধ্যে ছিল এগুলো সব রোবটের মতো দেখতে। চারটে ওই যে দেখালাম, এই যে এটা, এই চারটে সেটে ছিল, মেলার থেকে কিনেছিল। তো এগুলো একদম ভালো আছে, এগুলো থাকবে। এটা হচ্ছে একটা কি, এর এর ইয়েগুলো নেই তো, বোতামগুলো কি হবে? এটা ফেলে দেবো না থাকবে? এটা ফেলে দিচ্ছি, এটা বোতাম নেই, একদম সুন্দর কিন্তু ফেলে দিচ্ছি। কি করবি? থাকবে, তাও দেখো রাখবে। এই আর একটা আছে পিঙ্ক কালারের রোবট, ওর সাথেই মনে ছিল, 5টা ছিল বোধহয়। আর এগুলো সব কিন্ডার জয়ের মধ্যে পাওয়া না কি জানি না। এগুলো সব খেলনা, ছোট্ট ছোট্ট। ভলু, এটার নাম ভলু, আর এটার নাম কি? গোলু। ভলু আর গোলু, এগুলো সব ছোট্ট ছোট্ট গাড়ি, কিন্ডার জয়ে পাওয়া। এটা ব্যাটারির ভেতরের অংশটা নেই, ব্যাটারির খাল, এটা লাগবে না, এটা ফেলে দেবো। এটা একটা ভালো ব্যাটারি, মানে ভালো ব্যাটারি না, ব্যাটারি শেষ হয়ে গেছে কিন্তু খেলনা করে। এটা ব্যাটারির জামা প্যান্ট খোলা আছে, এটা লাগবে না। আর না, ওটা লাগবে না, ঠিক আছে তো। আর এই দেখো, এই আর একটা রোবট টাইপের পুতুল, এটা হচ্ছে আর ভালো নেই, এটা ফেলে দেবো। কোনো ওয়ে কি ঘোরে এরকম? ও, এটা হচ্ছে কি বলে এগুলোকে? স্পিনার। এই স্পিনারটা ভালো আছে, কিন্তু এগুলো সব ভেতরে পাথর কি ছিল সেগুলো খুলে ফেলেছে, তাও রাখবে। আর এটা রাখবো, হ্যাঁ ওটা থাকে। দেখো এটা কি বলতো, এটা ওই ব্লক না কি বলে, এটা কি যেন বলে এগুলোকে, কি যেন আমার মনে আসছে না। সেই ব্লকের এই মাঝখানটা ভেতর পুরো ভেঙে ফেলেছে, মাঝখানটা আছে। আর এই ফালতু চাকাগুলো, এগুলো সব ভাঙা চাকা, এগুলো একটাও লাগবে না, সব ফেলে দেবো। এই দুটো, এই দুটো রাখবো। আচ্ছা, এই দুটো থাকবে, এই চাকাগুলো ভালো না, ফেলে দিলাম। আর এইটা কি একটা দড়ি মতন, এইসব রেখে দাও। এটা তো ভালো না, এটা তো ভালো না। আচ্ছা রাখলাম। এটা কিন্ডার জয়ের সাথে পাওয়া, এটা রাখলাম। এটাও লাগবে, সব লাগবে ওর। এটা কিন্ডার জয় খাওয়ার যে চামচ, এটাও রেখে দিয়েছে, এটা লাগবে না, এটা বাদ। ও, এটা এরকম। আচ্ছা, এটা দেখো, এটাও কিন্ডার জয়ের মধ্যে। এটা শেপ, একটা শেপ এরকম, হাত পা তুলে, এটাকে মোটু পাতলুর মতো দেখতে। বেলনি চাকি হাতে নিয়ে এখন বসে আছে, হাত তুলে দাঁড়িয়ে রয়েছে, বসে আছে। তো এটা রাখলাম। এই হয়ে গেল এই গামলাটার মানে শেষ। এবার গামলাতে আরো রাখবো, আরো আছে। ও, এই যে একটা পান্ডা রয়ে গেছিল, গামলাটা শেষ। এখন ওখান থেকে আবার কিছু নিয়ে এই বাক্সটা ধরবো, এই বাক্সটার থেকে এবার ধরে যা আছে এর মধ্যে রাখবো। পাজেল। আচ্ছা দেখো, এই বাক্সগুলো কেন ফেলতে দেয় না, এর মধ্যে দেখো কি, এগুলো সব পাজেল না, এগুলো ব্লক। এই দেখো ব্লক, এগুলো সব ব্লকগুলো এর মধ্যে করে রাখতে হবে। এর প্যাকেটটা, ব্লকের প্যাকেটটা হারিয়ে ফেলেছে, ওই জন্য এই বাক্সের মধ্যে, এই জন্য বাক্স আমাকে ফেলতে দেয় না। এর খুলে বের করে দেখালাম না, পুরো ব্লক। এইগুলো দিয়ে ঘর বাড়ি বানানো যায়, অনেক কিছু বানানো যায়। তো এগুলো এরকমই রেখে দিলাম। আর এইটার মধ্যে দেখি কি আছে, চাকু, বন্দুক। এটার মধ্যে, এইটার মধ্যে ব্লকগুলো রাখতে পারিস। এর মধ্যে এইগুলোর সাথে পেয়েছিল, এটা একটা সেট ছিল। এই যে দেখা বন্দুকটা, এই দেখো, এই বড় বন্দুকটা ছিল এর সাথে। এই যে এই একটা ছোট বন্দুক, চাকু, এই ছোট বন্দুক, বড় বন্দুক, তারপরে এই একটা হচ্ছে চাকু, খেলনা চাকু। তারপরে এর মধ্যে সব অনেক কিছু, বন্দুকের গুলি টুলি, এই যে খেলনা গুলি টুলি, এই যে গুলি, এগুলো সব। এই যে দাঁড়া, ওখানে দেখায়। আবার একটা এই যে কি লেখা আছে, এটা পাবজির প্যান। এটাই মনে হয়, মানে খেলাধুলা হয়ে গেলে যখন কষ্ট হয়ে যাবে তখন এটাই ডিম অমলেট করে খাবে, তাই জন্য একটা প্যান দিয়েছে ফ্রি। পাবজি লেখা রয়েছে এর ভেতরে। আবার
পাপ ঠিক আছে। দিয়েছে বন্ধু। তো এটা রেখে দিতে হবে আমাকে, এর মধ্যে করে রেখে দিয়েছে। আচ্ছা এর মধ্যে আরো কিছু রাখা যাবে, এর মধ্যে রাখবো আমি বাক্সটার মধ্যে, ঠিক আছে। না বাক্সটা থাক, আরো কিছু রাখবো। না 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 দাঁড়া না, দেখেছো কিচ্ছু গোছাতে দেবে না। আর এই বন্দুকটা তো এমনি আলমারির উপরে রেখে দিই, এটা রাখার মানে জায়গা নেই, এর উপরেই রাখতে হবে। আর এটা একটা আর একটা এটা ফেলে দিচ্ছি, এটার ব্যাটারি, ফেলাই দাও। এটা খারাপ না ব্যাটারি লাগালে চলে? ফেলাই। ব্যাটারি লাগালে চলে কি? ব্যাটারি লাগা চলবে কিন্তু খারাপ খারাপ হয়ে গেছে? আচ্ছা তাহলে এইটা ফেলে চলবে দেবো। কিন্তু ঝিঝিমিঝি চলে। আচ্ছা এটাও একটা ইয়ে ছিল কিন্তু খারাপ হয়ে গেছে, এটা ফেলে দেবো। এটা কি বলে, ভিডিও গেম। এটা হচ্ছে ডাক্তারের সেট, এর ভেতরে এই সব আছে, ডাক্তারটা বন্ধুটা ভালো কিন্তু। এর ভেতরে সব কিছুই আছে, এই যে ডাক্তারের সব কিছুই আছে সরঞ্জাম। তো এটা আর খুললাম না, আর হাত দিলাম না, না আবার আমাকে গোছাতে হবে। এগুলো সব এই ডাক্তারের সেট থাকবে। আর এইটার মধ্যে অবস্থাটা দেখো, এগুলো চানাচুর ভাজা, চানাচুর মুড়ি ভাজা। এটা একটা জিনিস- বাবা এটা আমি কি বাজবো আর কি রাখবো? এটা কি? এটা একটা চশমা, এটা হচ্ছে এই চশমা। পকেমনটা এর মধ্যে রেখে দিচ্ছি। ওখানে এটাও দেখাও। তো অনেকক্ষণ আমার মুখ দেখে কথা বলতে পারছো না, তাই ক্যামেরাটা একটু উঁচু করে নিলাম। তো এবার দেখাই, কোলে নিয়ে বসি। এই একটা বন্দুক, এটা হচ্ছে ভালো মানে ক্যাপ ফটানো বন্দুক, ভালোই আছে, এটা রাখবো। এটা একটা চশমা, এটা কি নাকে পড়ে? লাগবে না। এরকম করে নাকে পড়তে হয়। এটা এটা রেখে দিই, এটা সুন্দর আছে, ভালো আছে। আর এই দেখ এই ব্লকের মধ্যে থেকে একটা এখানে রেখে দে, ব্লকে, এই যে এই ব্লকের থেকে এগুলো রাখ, ব্লকের মধ্যে রাখ। আর এগুলো সব ভাঙাচোরা খেলনা মনে হচ্ছে। এই বাক্সটা ফেলে দেবো আজকে, এটা ফেলে দেবো। যেগুলো বাতিল করলাম সেগুলো কই? সেগুলো এর মধ্যে রেখেছিস? সেগুলো এর মধ্যে দে। এটা আর এই একটা আচ্ছা এটা দেখি, এটা হচ্ছে একটা এটা পোকেমনের কি বলে জানো এগুলোকে? কার্ড, ক্রাম কার্ডের প্যাকেটটা পুরো ভালোই আছে, এটা রেখে দেবো। এটা একটা ছোট্ট ডাক ছিল কিন্তু হলুদ রঙের, কিন্তু হলুদকে একদম কালি করে কালো করে ফেলেছে, কিন্তু ভালো রয়েছে, পরিষ্কার করলে ভালো থাকবে, রেখে দিই এটা। এটা তো বাতিল করে দিয়েছি। এটা চরকা ভাঙাচোরা। আর দেখে নিই আমি কি কি আছে আর এর মধ্যে, ভালো কিছু না থাকলে এগুলো বাতিল করে দেবো। এর মধ্যে কোনো কিছু ভালো কিছু নেই, সব বাতিল। এর মধ্যে এই যে যা রেখেছি সব বাতিল, এই ভাঙাচোরা খেলনা এগুলো আর একটাও কিচ্ছু রাখবো না, আমি সব বাতিল করে দেবো, এগুলো আর দেখালামই না, থাক এখানে। এবার আর কি আছে? এই দেখো এইগুলো কি কাজে লাগে খেলনায় বলো তো তুমি, তোমরা বলো। এই যে এগুলো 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 কি করবে বলো তো? বলে নাকি এর মধ্যে ছবি আঁকবে, ছবি এঁকে জলে ফেলে দেবো। এগুলো বাতিল বাতিল। আচ্ছা এর মধ্যে রেখে দেবো, বাইরে রেখে দেবো, যদি ওর লাগে আঁকা টাকা করবে তো রাখবে। হ্যাঁ ওই তোর মধ্যে থাকবে। আর এইটা হচ্ছে জামা কাপড়ের বাক্স, এর মধ্যে আবার কেউ খেলনা রাখে? ওরে বাবা এই দেখো সব রান্নাবাটির সেট। আমার যখন জ্বরটার হবে, শরীর খারাপ হবে, আমার ছেলে রান্না করে খাওয়াবে। ওরে বাবা এর মধ্যে বাজার করে রেখেছে, এই দেখো বাজারের ঝুড়িতে পাতা, শুকনো পাতা হয়ে গেছে, সবুজ পাতা শুকনো হয়ে গেছে। বাজার করে এনে রেখে দিয়েছে অনেক দিনের, যে বাজারের ঝুড়ি, ব্যাগ। তারপরে হচ্ছে এটা হচ্ছে কেটলিতে করে চা করে দেবে ছেলে, আমি খাবো। আর চায়ের কাপও আছে তো, এই যে কাপ আছে, কেটলিতে করে চা দেবে এরকম করে, আমি খেয়ে নেবো। আর কি আছে? তো 3টে কাপ আছে, এই দেখো 4টে কাপ, 3টে না তো 4টে। আমরা 3জন তো খাবো, আর তোমাদের মধ্যে থেকে যদি কেউ একজন এসে যাও আমার বাড়িতে তাহলে খেতে পারবে। 4টে কাপ আছে, চায়ের কাপ। আর কি এটা হচ্ছে কি? এটা গ্লাস, গ্লাসে করে জল খেতে হবে। এটা হচ্ছে ফ্রাই প্যান, এটাই করে ডিম অমলেট করে দেবে আমার ছেলে, আমি খাবো। আর থালা আছে, থালাও দিয়েছে কটা? 4টে থালা দিয়েছে। এই তো প্লেট এগুলো প্লেটের ওপরে দেখো 4টে প্লেট, এর ওপরে এই যে কাপ দিয়ে এইভাবে নিয়ে চা খাওয়া যাবে, কি সুন্দর কিউট না? চা খাওয়া যাবে এরকম করে, খুব ভালো লাগছে। আর ওরে বাবা সিলিন্ডার তো আমার ছেলের রয়েছে, তো আমি জানি না। আমার সিলিন্ডার গ্যাস সেদিন ফুরিয়ে গেল, আমার বাবার না আসলে আমি রান্না করতে পারবো না, তাহলে আমার যখন গ্যাস সিলিন্ডার ফুরিয়ে যাবে এই গ্যাসটাই নিয়ে রান্না করবো আমি, বলো কি বলো? এই সুন্দর ওভেন রয়েছে, এত সুন্দর গ্যাস রয়েছে, এই থাকতে আমি দেখো গ্যাসের সমস্যায় ভুগি। দেখো আজকে দেখে নিলাম, এবার থেকে গ্যাস ফুরালে এই গ্যাসে, ছেলের গ্যাসে রান্না করবো। আর আছে কি থালা, এটার ইয়েটা কই? এটার ঢাকনা, এই দুটো ঢাকনা আছে কিন্তু এর গামলা নেই। এই দুটো মানে হটপটের ঢাকনা, দুটোই ঢাকনা, কিন্তু এর কোনো গামলাগুলো কি হলো? এর একটা প্যান আছে, আর একটা হারিয়ে ফেলেছে। আর আছে কি? এই যে একটা তরকারি কাটার ছুরি, এটা। হ্যাঁ তো এইগুলো এর মধ্যে রেখে দেয়,
মানে এগুলো আসলে প্লাস্টিকে দেয় তো কিসে রাখবে, এগুলো সব প্লাস্টিক। দাঁড়া দাঁড়া আমি দেখ, এগুলো তো দেয় সব প্লাস্টিকের। প্লাস্টিকগুলো খুলে যখন রাখা হয় তখন কোথায় রাখবে? এর মধ্যে রেখেছে, একদিকে ভালোই করেছে, কারণ দেখো একদম সিকিউর থাকছে, ভালোই থাকছে। তো দেখো বাক্স ভাবলাম আমি ফেলবো, কি করবি এখন, খেলতে বসবি? আচ্ছা, ওটা হয়ে গেল। আর এটা হচ্ছে একটা বন্দুক, এটা একেবারে নতুন খেলনা বন্দুক। এটা ওর আন্টি দিয়েছিল জন্মদিনের সময়। এই দেখো, এই দেখো কি সুন্দর না, এখানে একটা চাকা ঘোরে, এই দেখো কি সুন্দর আওয়াজ হয়, আর কি সুন্দর দেখতে না, খুব সুন্দর এটা। তো এই একটা খেলনা, এটা একদম নতুন, একদম বাক্স করে রাখা আছে, একদম ভালো, এটা কোনো ফেলার প্রশ্নই ওঠে না। আর আর আছে এটা জন্মদিনের, মানে জন্মদিনের যে 3টে খেলনা পেয়েছি সেটা একেবারে ভালোই আছে। আর এটা আর খুলবো না, ওটাও কি খুলবো না তাই বলছিস? এটা খুলতে বারণ করছে, খুললে ওর ইয়ে হবে। এটা ট্রেন গাড়ি, ট্রেনটা দেখিয়েছি যে এরকম গোল ট্রেন লাইনের মতন আছে, আর ট্রেন চলে, ট্রেন আছে এইভাবে। এই যে একটু কাছ থেকে দেখায়, এটা চালানো যদি তোমরা দেখতে চাও, যে এরকম ট্রেন আছে, রেড কালারের ট্রেন এরকম। এটা চালানো দেখতে চাইলে ওই আমার ছেলের জন্মদিনের পরের দিন যেই ভিডিওটা করেছিলাম, গিফটের ভিডিওটা, ওই ভিডিওটা দেখবে, ওটাই ট্রেনটা খুলে চালিয়ে দেখানো আছে। তো এটাও একদম অক্ষত অবস্থায় আছে। আর কিছু সফট টয়েস আছে, যেমন এই কুকুরটা, এটা হচ্ছে কি কিউট আর কি নরম, তুলে আমার খেলতে ইচ্ছা করে। এটা হচ্ছে, এটা কে দিয়েছিল? এটা ওর মামা দিয়েছে, ওর মামা মামি এনে দিয়েছিল, মেলা হয়েছিল আমাদের এখানে কালীতলার মেলা, সেখান থেকে এই কুকুরটা এনে দিয়েছিল। কি কিউট না এটা? আর এইগুলো ও নিজেই কিনেছে। এই একটা এগুলো সব ওই মেলার থেকেই আমার ছেলে গিয়ে বায়না করে কিনেছিল। এই একটা, আর একটা আছে, এই যে এই 4টে হচ্ছে সফটওয়্যার। আর একটা আছে বড় একটা ভাল্লুক, ওটা নিয়ে আয় একটু, বড় ভাল্লুকটা। ওটা আনবে না, ও দেখেছো তো আমার ওই ঘরে খাটের পরেই থাকে বড় একটা ভাল্লুক, কিন্তু সেটা ছিঁড়ে ছুটে গেছে, ওই জন্য আনিনি, এই ঘরে ভুলেও গেছি আসলে, পরে আমি দেখাচ্ছি ওটা ওই ঘরে গিয়ে। তো এই 4টে নিয়ে আয় বাবা, একটু ভাল্লুকটা নিয়ে আয়, একটু কোলে করে নিয়ে আয়, দেখাই। তো এইগুলো হচ্ছে সফটওয়্যার্স, এই 4টে। এইগুলো সব খেলনার মধ্যে আমার এইগুলোই বেশি ভাল লাগে, কি নরম নরম, কি ভাল লাগে, খুব ভাল লাগে আমার এগুলো। তো এই হলো। আর ওই যে আনুক ছেলে ভাল্লুকটা, ওইগুলো। আর এইগুলো তো ফেলে দেবো, এইগুলো যা ছিল তার মধ্যে। তাহলে সব এগুলো সেট আপ করে দিলাম, আর এইগুলো সব ফেলবো, এর মধ্যে যা কিছু আছে ভাঙাচোরা, এগুলো সব ফেলে দেবো। আর যাও দেখো, এত কিছু বাতিল করার পরেও তাও দেখো কত এখানে, থাক আমি দেখিয়ে নিই, রাখ। এত কিছু বাতিল করার পরেও দেখো কত কিছু রয়ে গেছে। আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি কত কিছু রয়ে গেছে, তাহলে ভাবো আমি কোথায় রাখবো এত জিনিস। এই যে দেখো সমস্ত খেলনা, মানে আমার বাড়িতে ছোটোখাটো একটা মোটামুটি দোকান দেয়া যাবে, যত খেলনা ওর রয়েছে। তো ব্যাক ক্যামেরা করে দেখাতে হলো, নইলে আমাকে হয় আমার মুন্ডু উড়ে যাচ্ছে, না এই খেলনাগুলো দেখা যাচ্ছে, যে কোনো একটা তোমাদের দেখতে হবে। ওই জন্য ব্যাক ক্যামেরা করে পুরো খেলনাগুলো তোমাদের দেখিয়ে দিলাম। দেখলে তো আমার ছেলের টয় কালেকশন, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, কোনটা ভালো লাগলো সেটাও জানাবে অবশ্যই কমেন্ট করে। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে কালকে দেখা হবে। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। বাবাই গুড নাইট করবি? দেখো গুড নাইট করে দাও একটুখানি, গুড নাইট, গুড নাইট, টাটা। আমি এতক্ষণ ধরে দেখালাম তো টয় কালেকশন ভিডিও, এখন দেখো কষ্ট করে গোছাচ্ছে, তাই আমাকে বলছে যে হ্যাঁ আমারই গোছাতে হবে কষ্ট করে, এইসব বলছে। এখন এগুলো সব গুছিয়ে ওই ঘরে রেখে আয় বাবাই। তুমি যাও, যাও রেখে আসো, যাও চলে যাও, একদম রেখে আসো। আমার ভিডিও করার ছিল, আমি করে দিয়েছি, এবার তুমি রেখে আসবা, যাও। তো চলো সবাই টাটা।